কাক ডাকলে কি হয়? কাক মানব জীবনে কি বার্তা দিয়ে থাকে? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। কাককে আমাদের সমাজে একটি অশুভ প্রাণী বলে ধরে থাকি। কাককে পছন্দ করেন না অনেকেই। একে তো তার কালো রং এবং তার উপর তার গলার স্বরটাও খুবই খারাপ। সেই কারণে কাককে আমরা একেবারেই পছন্দ করি না। যদিও কাককে ঝাড়ুদার পাখি বলে মনে করা হয়, কারণ এই পাখি পরিষ্কার রাখতে সাহায্য করে। কাকের সঙ্গে শনিদেবের নিবিড় সম্পর্ক রয়েছে, আর শনিদেবকে ভয় পান না এমন মানুষই খুবই কম আছেন। কোনো সময় জ্যোতিষমত অনুসারে বলা হচ্ছে, কারোর উপর যদি শনির কুদৃষ্টি পড়ে তাহলে সে ভয় পেয়ে থাকেন। তাই বিভিন্ন জায়গাতেই শনিদেবকে শান্তি রাখার জন্য আপনাকে বিশেষ নিয়ম মেনে চলতে হবে। যেহেতু শনিদেবের সঙ্গে কাকের একটা সম্পর্ক রয়েছে, সেই কারণে যদি কখনো বাড়ির আশেপাশে কাক ডাকে তাহলে সেটাকে অনেকেই অশুভ বলে ধরে নেন। কিন্তু বলা হচ্ছে কাক ডাকলেই যে অশুভ সেটা নয়। কিছু সংকেত রয়েছে আপনাকে জানতে হবে। কাক মানব জীবনে বিশেষ ভূমিকা পালন করে থাকে। কাকের এমন কিছু বৈশিষ্ট্য বা ইঙ্গিত রয়েছে, আপনি যদি সেগুলি বুঝতে পারেন তাহলে আপনার আগামী দিনটা কেমন হতে চলেছে খুব সহজেই বুঝতে পারবেন। তাই আশা রাখব ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর বাকি আপনজন বন্ধু, প্রিয়জন বন্ধু এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে শেয়ার করে দিতে ভুলবেন না। আপনাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, কাক কোন দিক থেকে ডাকছে এবং কোন সময়ে। তবে শুরু করা যাক আজকের মূল ভিডিওটিতে। সকাল 6টা থেকে 9টার মধ্যে, অর্থাৎ প্রথম প্রহরে কাক যদি আপনার বাড়ির পশ্চিম দিকে ডাকে তাহলে জানবেন বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। বাড়িতে সুখ শান্তি ফিরে আসতে চলেছে। তাই বাড়ির পশ্চিম দিকে কাক ডাকলে জানবেন গৃহের মঙ্গল অবধারিত। দক্ষিণ দিকে কাক ডাকলে জানবেন জীবনে আর্থিক সমস্যা মিটে যাবে, জীবনে আর্থিক সম্পত্তি বৃদ্ধি পাবে। পূর্ব দিকে কাক ডাকলে জানবেন আপনার শত্রু বৃদ্ধি পাবে। আপনার কর্মজীবনে হোক কিংবা পারিবারিক দিক থেকে সমাজে শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। এই সময় যদি কাক উত্তর পশ্চিম দিকে ডাকে তাহলে আপনার জীবনে বিপদ আসতে চলেছে। তাই আপনাকে এমনটাই সংকেত দিয়ে থাকে এই কাক। এই সময় যদি কাক আপনার বাড়ির মূল দরজায় ডাকে তাহলে গৃহের মধ্যে নেগেটিভ শক্তির প্রাদুর্ভাব বৃদ্ধি পাবে। আপনার গৃহ থেকে পজিটিভ এনার্জি দূরীভূত হবে। দক্ষিণ পূর্ব দিকে কাক ডাকলে জানবেন আপনার জীবনে সংকট আসতে চলেছে। বিভিন্ন দিক থেকে আপনি বিপদে পড়তে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন কাক কোন সময় ডাকছে এবং কোন দিক থেকে ডাকছে, এটা আপনাকে সর্বপ্রথম খেয়াল রাখতে হবে। বন্ধুরা, আপনি কেমনভাবে কাকের ডাক শুনেছেন বা কোন দিক থেকে সেই ডাক আসছে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। দ্বিতীয় প্রহর অর্থাৎ সকাল 9টার পর থেকে 12টার মধ্যবর্তী সময়ে কাক যদি আপনার বাড়ির ছাদে এসে ডাকে
তাহলে আপনার দাম্পত্য জীবনে সমস্যা বাড়বে। আপনার সাংসারিক জীবনে অশান্তি লেগেই থাকবে। পরিবারে কলহ, বিবাদ, ঝগড়া এই সব ঘটনাগুলি আপনার জীবনে হতেই থাকবে। এই সময় কাক যদি পূর্ব দিকে ডাকে তাহলে জানবেন আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসতে চলেছে। দক্ষিণ দিকে কাক ডাকলে জানবেন আপনার কর্মজীবনে উন্নতি হবে। এমনকি আপনি যদি কোনো কাজে সফলতা পাচ্ছেন না, একটি কাজ বারংবার ব্যর্থতা হচ্ছে, জীবনে কোনো কাজই সফল হচ্ছে না, খুব সহজেই আপনি আপনার কর্মজীবনে সফলতা পাবেন। এই সময়ে কাক যদি পশ্চিম দিকে ডাকে তাহলে আপনার শারীরিক সমস্যা দেখা দেবে, তাই স্বাস্থ্যের দিক থেকে আপনাকে খেয়াল রাখতে হবে। কাক যদি উত্তর দিকে ডাকে এই সময় তাহলে আপনার ফটকা ইনকাম রয়েছে, আপনি লটারি কাটতে পারেন, আপনার প্রাপ্তি যোগ রয়েছে। বলা হচ্ছে কাক যদি তৃতীয় প্রহরে ডাকে অর্থাৎ বেলা 12টা থেকে দুপুর 3টের মধ্যে, এই সময়টাকে তৃতীয় প্রহর বলা হয়ে থাকে। এই সময় কাক যদি মুখে করে আবর্জনা নিয়ে এসে আপনার বাড়িতে রেখে দেয় তাহলে জানবেন আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে চলেছে, লোকের কুনজর আপনার পরিবারের উপর পড়বে। পূর্ব দিকে কাক ডাকলে জানবেন আপনার জীবনের সমস্ত সমস্যা দূরীভূত হবে, সকল প্রকার সমস্যার সমাধান পাবেন খুব সহজেই। বলা হচ্ছে আপনি যদি এই সময়ে কোথাও যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বা দিচ্ছেন, কাক যদি মাথার উপর দিয়ে চলে যায় তাহলে অশুভ সংকেত। আপনি যে কাজে যাচ্ছেন বা রওনা দিয়েছেন সেই কাজটিতে অসফলতা মিলবে। দক্ষিণ দিকে কাক যদি ডাকে তাহলে আপনার পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক বিবাদ বাড়বে, একে অপরের সাথে শত্রুতায় জড়িয়ে পড়বেন। এই সময় কাক যদি আপনার বাড়ির জানালার কাছে এসে বসে ডাকে তাহলে শুভ সংকেত। আপনি যে কোনো দিক থেকে ভালো খবর পেতে পারেন বা পেতে চলেছেন, সেটা আপনার পারিবারিক দিক থেকে হোক কিংবা কর্মজীবনে হোক, আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর আপনি কেমনভাবে কাকের ডাক শুনেছেন নিচের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। অপর দিকে বলা হচ্ছে চতুর্থ প্রহর অর্থাৎ বেলা 3টে থেকে সন্ধে 6টার মধ্যে যদি আপনার বাড়িতে কাক মুখে করে মাছ ধরে নিয়ে যাচ্ছে এই রকম দেখেন, তাহলে আপনার আগামী দিনে বিপদ আসতে চলেছে, আপনি বিপদে পড়তে পারেন, তাই এমনটাই আভাস দিচ্ছে এই কাক। অপরদিকে পূর্ব দিকে যদি কাক ডাকে তাহলে জীবনে ক্ষতির সম্মুখীনে আপনি পড়তে চলেছেন, জীবনে বড় ধরনের বিপদ আসতে চলেছে। এই সময় কাক যদি আপনার দক্ষিণ পশ্চিম দিকে বাড়ির কোণে বসে ডাকে তাহলে আপনার বাচ্চার পড়াশোনার ক্ষতি হবে, পড়াশোনায় মন বসবে না, এমনকি আপনার সন্তানটি বা বাচ্চা শিশুটি আপনার কথার অমনোযোগী হবে, কথার খিলাপ করবে। এই সময় বাড়ির চারপাশে যদি কাক ঘোরাফেরা করে তাহলে পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। কাক যদি দক্ষিণ দিকে ডাকে তাহলে বিবাহের যোগ রয়েছে, যারা বিবাহ যোগে বা বিবাহে উপযুক্ত হয়ে উঠছেন না বা খারাপ সময় যাচ্ছে, সমস্ত প্রকার খারাপ সময় কেটে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই কাক বলে দেবে আপনার আগামী দিনে কি হতে চলেছে বা আপনার আগামী দিনটা
কেমন হবে। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। অতি অবশ্যই আরাধ্যা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সনাতন হিন্দু ধর্মতে বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, টোটকা উপাচার, ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত ভিডিও উপস্থাপনা করে থাকি।